এতদিন যে প্রেমাই ভূত সেজে ভয় দিত সেটি এবার বুঝতে পারবে জবা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের ৩33তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন জবাকে দেখা যাবে সেবার রান্নাঘরে গিয়ে দেখবে বিলকিস বেগম এবং প্রেমা কাজ করছে। তখন জবা বলবে আজকে একজন লোক আসবে এই বাড়িতে। আর এই কথা শুনে বিলকিস বেগম হাসা শুরু করে দেবে। বিলকিস বেগম বলবে কে আসবে, আবার পুলিশ ডাকুনি তো এই বাড়িতে। তখন জবার মন মেজাজটা পুরোই খারাপ হয়ে যাবে, কারণ জবা ওখানে বলতে এসেছে যে তার বোন আসবে, কিন্তু উল্টো বিলকিস বেগম যে কথাটি বলেছে এটি শুনতে জবা মোটেও প্রস্তুত ছিল না। তখন জবা বলবে না, পুলিশ আসবে না, আসবে আমার বড় বোন, আমার আপন বড় বোন আসবে। এই বলে ওই রুম থেকে অর্থাৎ কিচেন রুম থেকে চলে যাবে জবা। আর অন্যদিকে সুমিত সাহেবকে দেখা যাবে সে এবার বাটপাড়ি করতে করতে লুবনার সাথেও বাটপাড়ি করা শুরু করে দিবে। সুমিত সাহেবকে দেখা যাবে সে লুবনার কাছে গিয়ে বসবে। তখন লুবনা বলবে কি ব্যাপার, আপনাকে যে কাজটি দিয়েছি সেটি করছেন তো? তখন সুমিত সাহেব বলবে হ্যাঁ, আমার কাজ পুরোপুরি কমপ্লিট, এখন বাকি রয়েছে শুধু টাকা দেওয়াটা, টাকাটা দিলেই মিশন শুরু হয়ে যাবে। তখন সুমিত সাহেবের কাছে লুবনা জানতে চাইবে কত টাকা। তখন সুমিত সাহেব 20 বলবে, কিন্তু লুবনা ভাববে 20,000। কিন্তু তখন সুমিত সাহেব বলবে না, 20,000 নয়, 20 লাখ। আর এটি শুনে রীতিমতো লুবনা অবাক হয়ে যাবে। লুবনা বলবে কি ব্যাপার, 20 লাখ? আসলে সুমিত সাহেব সেই যে কিডন্যাপার রয়েছে মুরগি মফিজ, তার সাথে ডিল করেছে 5 লাখ টাকার, কিন্তু লুবনার কাছে গিয়ে বলছে 20 লাখ টাকা। আসলে লুবনার সাথেও একটা বাটপাড়ি করার ট্রাই করবে এই সুমিত সাহেব। আর অন্যদিকে আগামী পর্বে জুইকে দেখা যাবে সেবার জবাদের বাড়িতে আসবে, এবং জবাকে দেখে জুই পুরো অবাক হয়ে যাবে, কারণ তাদের দু বোনের চেহারা হুবহু একরকমই। এবং জুইকে দেখা যাবে সে জবাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করবে, এবং প্রথম দিকে জবা কান্নাকাটি না করলেও জুইয়ের কান্নাকাটি শুনে জবাকেও অনেক কান্নাকাটি করতে দেখা যাবে। আর এইসব দেখে হিংসায় জ্বলে পুড়ে মরতে দেখা যাবে এবার প্রেমা এবং প্রেমার মাকে। তারা মনে মনে ভাববে আমরা জবার সাথে যে কাজটি অর্থাৎ যে প্ল্যানটি করতে চেয়েছি সেটার মনে হয় কমপ্লিট হবে না, কারণ এখন তো জবার বোন এসে গেছে। এইসবই আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।